একটু হচ্ছে। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আর আজকে হচ্ছে যাব বাড়ি। তোমরা জানো যে বাপের বাড়ি এসেছিলাম, তো কালকে পুজো হয়ে গেছে, কালকে ছিল শুক্রবার, পুজো হয়ে গেছে। আর আজকে হচ্ছে শনিবার, আর শনিবারে হচ্ছে বাড়ি যাব। আর বাড়ি যাব কী করে বলো তো, মা দাদা ওরা সবাই বললো যেতে হবে না, কিন্তু আমার তো বাড়ি যেতেই হবে। হচ্ছে ওর বাবা এসছে যেহেতু নিয়ে যাওয়ার জন্য। আর আজকে যাব বাড়িতে ট্রেনে করে। ছেলের অনেক দিন ধরেই শখ ছিল যে ট্রেনে করে বাড়ি যাবে, তো ওর জন্য আজকে যাব ট্রেনে করে বাড়ি। আর এখন হচ্ছে আমি রেডি হচ্ছি, এরপর জামা কাপড় যেগুলো আছে সেগুলোকে রেডি করব, তারপর হচ্ছে যাব, তখন তোমাদের সাথে কথা হবে। তো দেখো, এই যে আমি সাদা জিনিস নিয়ে বসে গেছি, এখন রেডি হব। আর পুচকুটা দেখো ঘুমাচ্ছে, আমি রেডি হয়ে তারপর ওকে উঠাবো। এখানে দেখো দুনিয়ার জামা কাপড় ফেলানো আছে। আমি রেডি হতে হতে ভুলেই গেছিলাম যে কয়েকটা জামা কাপড় গুছানো হয়নি, তো ফটাফট চলে আসলাম জামা কাপড়গুলো গুছাতে। তারপর বাবুকে ঘুম থেকে উঠিয়ে আমি এখানে ড্রেসটা পরিয়ে নিচ্ছি। ট্রেনে যেহেতু ঠান্ডা হাওয়া দেবে, ওর জন্য ভেতরে হাইনেক, তার উপরে একটা ফুলাতা গেঞ্জি, তার উপরে হচ্ছে এই জামাটা ফুলাতা পরিয়ে নিচ্ছি, তার সঙ্গে প্যান্ট। তো এরপর বাবুকে যাব খাওয়াতে। আমি এখানে রান্না করে নিলাম সুজি। ভাবলাম যে গিয়েই খাওয়াবো, তো যদি ট্রেন না পাই ঠিক টাইম মতো, ওর জন্য আমি আগে খাইয়ে নিচ্ছি। খাইয়ে দাইয়ে নিয়ে তারপর যাব। আর এখন বাজে 4:30, ও এত তাড়াতাড়ি খায় না, খিদে পায় না, ওর জন্য যেটুকু হোক সেটুকু খাইয়ে নিচ্ছি, একদম অল্প করে। ব্যাগটা ঠিক করে না, আবার ট্রেনে করে ও মা আসি, এটা আসলাম বদি আসি। আর আমরা যাওয়ার পথে বড় বাজার পড়েছে, এটা হচ্ছে পানাগড় বাজার। এখানে যাওয়ার পথে দেখো কত ভিড় দোকানে, কারণ আজকে হচ্ছে ছট পুজো, ওর জন্য প্রচণ্ড ভিড় পড়েছে। চারিদিকে শুধু কলা, আখ আর ঝুড়ি, ছট পুজোতে যে সমস্ত জিনিস লাগে আর কি, সেই সমস্ত ভিড়। আর আমরা চলে আসলাম স্টেশনে। বাবুকে নিয়ে উঠতে খুবই কষ্ট হচ্ছে সিঁড়িতে, ওর বাবা যেহেতু ব্যাগ টানছে, ওর জন্য আমি বাবুকে নিয়ে টানছি। আর এখানে হচ্ছে বাবু, ওর বাবা বসে আছে স্টেশনে, আমার উপর প্রচণ্ড রেগে গেছে। আমি নাকি মানে কি হয়েছে বলো তো, আমরা যখনই টিকিটটা কেটে উপরে সিঁড়িতে উঠলাম, দেখলে বাবুকে সিঁড়িতে উঠছিলাম, তখনই সেই মুহূর্তেই ট্রেনটা বেরিয়ে গেল। তো ওর জন্য আমাকে খুব বকাঝকা করছে, আমি রেডি হতে হতে নাকি লেট করে দিয়েছি, এই সমস্ত বলছিল। তো এখন কিছু করার নেই, বকলে পারে শুনতে হবে, কারণ অরিজিনালি আমার জন্যই হয়েছে হয়তো ট্রেনটা লেট, কারণ আমি একটু লেট করে ফেলছিলাম। বাড়ি থেকে যাচ্ছি তো, মা বাবা সবাই পুচকুকে আদর করছিল, এই করতে করতে একটু লেট হয়ে গেল। ট্রেন ছিল 5:30টার সময়, তো এখন বাজে হচ্ছে 5:10, ট্রেনটা চলে গেল। আর ওই সাইড থেকে আর একটা ট্রেন যাচ্ছে। এখন অনেকগুলো ট্রেন গেল আমি আসার পর, কিন্তু কোনোটাই হচ্ছে আমরা যেদিকে যাব সেদিকে যাচ্ছে না, সব উল্টো সাইডের ট্রেন। তো বসে থাকি, আর কিছু করার নেই। তো বসে থাকতে থাকতে দেখলাম আমার বাবা যেহেতু ট্রেনে করে ডিউটি যায়, তো বাবাকে ফোন করলাম যে আমাদের লেট হবে যেতে, আমরা 5টা ট্রেনটা পাইনি। বাবা বললো তাহলে আমার সাথে দেখা করে যেতে। বাবা এখনই ট্রেন থেকে নামলো, এখন বাজে 6:30, আমাদের ট্রেন হচ্ছে আবার 7টার সময়। হচ্ছে ট্রেন প্রচণ্ড লেট করছে, আমার ভালো লাগছে না বসে থাকতে। আমরা এসেছি কটার সময়, হচ্ছে আমরা এসেছি 5টার সময় এসেছি। 5:10 একটা ট্রেন ছিল, সেই ট্রেনটা লেট হয়ে গেছে, আমাদের লেট হয়ে গেছে। যখনই এসেছি সবে টিকিট কেটে ঢুকেছি আর ট্রেনটা চলে গেল। আর তখন থেকে বসে আছে। আর একটা ট্রেন ছিল 6:30, সেই ট্রেনটা এখনও পর্যন্ত আসেনি, ওটা আস্তে আস্তে বাজবে হচ্ছে, এখনও ছাড়িয়েই বর্ধমান থেকে, আস্তে আস্তে 7টা বেজে যাবে। আর বাবা তো ট্রেন থেকে নামলো, বাবা যেহেতু ডিউটি যায় তোমাদের বললাম, তো বাবার সাথে একটু যাচ্ছি। বাবু একটু খাবার খেতে চাইছে, তো সাইডের দোকানে নিয়ে যাচ্ছি। এই যে ওপর থেকে আসলাম আবার অন্যদিকে, তোকে একটু খাবার খাওয়াতে নিয়ে যাচ্ছি, তারপরে হচ্ছে যাবো। বসে থাকে আর ভালো লাগছে না, ওই জন্য একটু হাঁটতে বেরোলাম। আর এই যে আমাদের পানাগড় স্টেশন, তো বসেই আছি, আমরা খাবার টাবার নিয়ে আসলাম। আর পুচকুটা হচ্ছে বাবার সাথে ঘুরবে, কি করছে ও, খালি এদিকে ওদিকে সেদিকে ট্রেন দেখার জন্য জেদ করছে। আর বাবাকে ওর জন্য দিয়ে দিলাম যে তুমি ঘোরো পুচকুটাকে নিয়ে। বাবা যখন থেকে নেমেছে 6:30 থেকে, তখন থেকেই হচ্ছে পুচকুটাকে নিয়ে ঘুরছে। আর ওর বাবাকে একটু ডাকছিল, তা ওর বাবা আর হচ্ছে আমার বাবা দুজন মিলে গুটিটাকে নিয়ে ঘুর। আর আমার পুচকুটা একটা লেস কিনলো, কারণ ও দোকানের খাবার কিছু খেতে পারে না আর কি, খায় না, শুধু এই লেসটুকুই খায়, ওর জন্য লেস কিনলো।
আর আমি এখানে নিয়ে নিলাম সিঙ্গারা, আমার জন্য আর বুবুনের জন্য সিঙ্গারা, আর একটা কিসের পকোড়া বসেছে। এই সিঙ্গারার মশলাটা দিয়েই পকোড়া হয়েছিল, কারণ আজকে হচ্ছে নিরামিষ বসেছে, কারণ ছট পুজো তো আজকে, তাই নিরামিষই করা হয়েছে। নিরামিষ সিঙ্গারাটা আমার সেরকম একটা ভালো লাগছে না, খিদেও পেয়ে গেছে, সেই দুপুরবেলা খেয়েছি, তারপর আর কোনো কিছু খাওয়া হয়নি, তাড়াতাড়ি করে ট্রেন ধরবো বলে খাওয়া হয়নি। আর এই যে অবশেষে আমাদের অপেক্ষার অবসান ঘটলো, অনেক অপেক্ষার পর ট্রেনটা পেলাম। তো বাবুর মুখের হাসিটা দেখো একবার তোমরা। খুশি বাবা? তুমি খুশি? হ্যাঁ, দেখেছো তো? আবার তুমি খুশি? এদিকে তাকাও, এদিকে এদিকে এদিকে, এইটা ধরো তুমি। অনেক খুশি, মুখ তো দেখি। দেখো কত খুশি, কত খুশি আমার বাবা, দেখি দেখি দেখি। শেষে আমরা ট্রেন থেকে নামলাম, ছেলে মেয়ের জন্য যে কী কী করতে হয় বাবা, মানে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শেষ, আমার জীবনটা নেই, বাড়ি গিয়ে শেষ অলরেডি, সত্যি বলছি। কেমন করে কেমন করে দেখি, কেমন করে কেমন করে বাবা, কেমন করে দেখাও, কেমন করে ধাক্কা খেলো। ওটা দিস না, আকাশ আকাশ, কেমন কেমন। বাড়ি এসে ফুর্তি জাগছে, সঙ্গ পঙ্গ পাল দেখতে। বাড়ি চলে আসলাম, আর আমার হাত পাগুলো চলছে না, সত্যি বলছি একটু চলছে না। উফ বাবা কি কষ্ট, বাপরে বাপ, এরকম কষ্ট জীবনেও পাইনি। সেই 5টা ট্রেনটা একটু মিস করেছি, তোমাদেরকে বললাম আগে যে 5টা ট্রেনটা একটু মিস করেছি। আমরা টিকিট কেটেছি, সবে উঠেছি উপরে, টিকিট কেটে আর সঙ্গে সঙ্গে ট্রেনটা ছেড়ে দিয়েছি। ওই ট্রেনটা যদি আর 2 মিনিট আগে আসতাম পেয়ে যেতাম, 1 মিনিট আগে আসলে যদি নামতে পারতাম সিঁড়ি থেকে তাহলে পেয়ে যেতাম। আর ওই ট্রেনটা মিস করে যে কী জ্বালাতন ভোগ করেছি কি বলবো। সেই 6টা 6:30 ট্রেনটা, মানে 6:10-15 ট্রেনটাই আসলো হচ্ছে 7:30টার সময়, 7:30টার পরে আসলো। আর এখন এই যে 8:10-এ আমরা বাড়ি ঢুকছি। ওহ, আর জীবনটা চলছে না, মনে হচ্ছে জীবনটা এখানেই শেষ। ছেলে মেয়ের জন্য যে কত কিছু করতে হয় কি বলবো। এখন বাড়ি আসলাম, এসে আবার সেই এক ব্যাগ জামা কাপড় নিয়ে গেছি, সেই এক ব্যাগ জামা কাপড় গুছাতে হবে, কতগুলো ধুতে হবে, তারপর তো ঘরের অবস্থা দেখো। আচ্ছা তাই ঘর বাড়ি পরিষ্কার করা আছে, শেষ শেষ বাবারে, আমার আর নাজেহাল হয়ে গেছি। তো চলো, আজকের ব্লগটা এখানেই শেষ, আর চলছে না। তুমি কি করছো, কি করছো? ট্রেন গাড়ি, ওরে ভগবান, দেখো সিট বানিয়েছে একটা ওই পাশে একটা এই পাশে, এই যে সিট বানিয়েছে একটা ওই পাশে, এই যে পাখি চর একটা এই পাশে। বসো, দিদিকে বসাও, দিদি বস, ওই পাশে বস। ও ভগবান, ট্রেন গাড়ি পম পম। আর বাবুর মুখের হাসি দেখে আমার ক্লান্তি একদম চলে গেছে। তো এসে যে ট্রেনে কিভাবে ট্রেন দেখেছে, ট্রেনের সিট কিভাবে থাকে, কিভাবে সবাই চড়ে, সমস্ত কিছু দেখো, সবাইকে ডিটেলসে বলছে, যে ট্রেনের সিটও বানিয়েছে দেখো। তো এখনকার মতন শেষ ব্লগটা, চলো সবাইকে টাটা বাই বাই।